একটা গেমিং কম্পিউটার নেওয়ার জন্য আপনার বাজেটটা আপনি 20,000 থেকে শুরু করতে পারেন। এরপরে 30, 40, 50, 1 লক্ষ, 1.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকাও আপনি বাজেট করতে পারেন। মূলত বাজেটটা নির্ভর করে আপনি কনফিগারেশন কি নিচ্ছেন, কোন ব্র্যান্ডের প্রোডাক্ট নিচ্ছেন, কত সুন্দর করতেছেন আপনার পিসিটাকে, কত হাই কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছেন এটার উপরে। তো গেমিং পিসি থেকে আমরা শুধু গেম খেলা যায় না, সবকিছুই করা যায়, অনেক হাই কোয়ালিটির কাজ করা যায়। যে যত ইনভেস্ট করবে তার পিছনে তত শক্তিশালী হবে। এটার উপর দামটা নির্ভর করে ব্র্যান্ডের কোয়ালিটি, ফিচার্স, স্পেসিফিকেশন এবং পাওয়ারের উপরে। আপনার বাজেট যেটা হোক আমাদের শপে ইনশাল্লাহ চলে আসবেন, আমাদের থেকে সব থেকে বেস্ট পরামর্শ, সাজেশন এবং আপনার বাজেটের ভিতরে বেস্ট পিসিটা পেয়ে যাবেন। আর এছাড়া আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোন দিতে হবে বা আমাদের শপে এসে সাথে কথা বলে আপনার জিনিসটা সমাধান করে নিতে হবে। আপনার বাজেটের ভিতরে বেস্ট যেটা হবে আমাদের থেকে অলওয়েজ সে সাপোর্টটা পাবেন, সার্ভিসটা পাবেন। ধন্যবাদ।